A S Mojumder chiropractic কি নাম? আমার নাম সুরজ মিয়া। সুরজ মিয়া যে প্রবাস থেকে আমার কাছে একটা হোয়াটসঅ্যাপে তার রিপোর্ট পাঠায় তার হলো হিপ জয়েন্ট খারাপ। তো হিপ জয়েন্ট খারাপের কারণে তার কোমর ব্যথা, তার কোমরে হাত ফাঁকা হয়ে গেছে, বয়স একেবারেই কম। তুমি কি পারো না দেখাবো? জি আমি তুমি হাঁটো, নিচে বসবো, বসতে কষ্ট হয়। বসতে পারতো তো না? হ্যাঁ এইভাবে বসতে পারি। এইভাবে বসে ঢুকাবো, কটা উপর দেবো, কম্পার জিপা খারাপ হয়ে যাবে। আটকায় কোথায়? আটকে দিকে এই সমস্যা। এখানে আটকায়, পিছনে আটকায়। পিছনে আটকায় বলতে তুমি এমনি কি পারো না বলো, এইভাবে ওইদিকে বলো। এভাবে আমি 5 কেজি ওজন আগে দিতে পারি না। আর কি তারপরে আমি যদি এক জায়গায় বাচ্চা করে নিতে পারো না, ওটা কষ্ট হয় আমার। ওইটাও কষ্ট হয়, বাচ্চা করে নিতে পারে না। তারপরে অপর দিকে তারপরে আমি যদি 5 মিনিট বসলে উঠতে অনেক কষ্ট হয়। বসলে উঠতে কষ্ট হয় অনেক। উঠতে আমি কোনো কাজ করতে আমরা এখনো চিকিৎসা শুরু করি নাই। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন আমরা চিকিৎসার আগের ভিডিও দিই না কেন। এই কারণে চিকিৎসা রোগীটা কিভাবে কি অবস্থায় আসলে তুমি একটু দৌড়ায় দেখো তো, না দৌড়তে পারি না। দৌড়ে দেখো, সে পায়ে উঠতে পারে না, সোজা কথা। তাই সুতরাং অনেকে যারা প্রশ্ন করেন যে চিকিৎসার আগে ভিডিও দিই না কেন, এই যে রোগীটার যে কষ্ট, এখন একটু দৌড়াইতে বা একটু হাঁটতে, একটু দাঁড়ায় থাকতে, একটু বসতে যে কষ্টটা, এই কষ্টের কারণে আমরা চিকিৎসার আগে ভিডিওটা দিই না। সকালে যদি বাথরুমে যাই ওই জায়গায় 5 মিনিট বসে থাকতে কষ্ট হয়। বাথরুমে গেলে 5 মিনিট বসে থাকতে কষ্ট হয়, সবকিছুই হয়। আমরা এখনো চিকিৎসা শুরু করি নাই। আজকে তার প্রথম সেশন চিকিৎসা আমরা দিব, প্রথম দিন। তাই ওর মোবাইল নাম্বার আমরা ওয়েবসাইটে দিয়ে দিব, আজকেই দিয়ে দিব। সেটা আপনারা ওর সাথে চিকিৎসা যোগাযোগ করে জেনে নেবেন যে ওর কী অবস্থা। খোদা হাফেজ।